আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি নাজমুল আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো কি করে আপনারা এই এইচপি ল্যাপটপের সাউন্ড প্রবলেমটি সলভ করতে পারেন। তো কোরাই 5 10 জেনারেশন ল্যাপটপটি দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আশা করি বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন সাউন্ডের আইকনটি ক্রস দেখাচ্ছে। তো ক্রস এই প্রবলেমটির সলিউশন আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি দেখুন। প্রথমে আমরা প্রপার্টিজে চলে যাব। প্রপার্টিজে গিয়ে দেখব কোন ভার্সনের ইন্ডাস্ট্রি দেওয়া আছে। তো প্রপার্টিজে গিয়ে দেখতে পাচ্ছেন উইন্ডোজ 10 প্রো 2017 সালের ইন্ডাস্ট্রি দেওয়া আছে। তো এখানে 2019 সালের বা 2020 সালের ইন্ডাস্ট্রি দিলেই হয়ে যাবে। তো এখন আমরা 2019 বা 2020 সালের ইন্ডাস্ট্রি দিয়ে দেখব কি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন চাউনের আইকনটি চলে আসছে। এখন আমরা চাউনটি চেক করব। দেখতে পাচ্ছেন চাউনটি হয়ে গেছে। তো এখন আমরা প্রপার্টিজে গিয়ে দেখাবো আপনাদেরকে 2000 কত সালে উইন্ডোজ দিছি। দিস পিসি রাইট বাটনে ক্লিক করে আমরা প্রপার্টিজে চলে যাব। রাইট বাটনে প্রপার্টিজ। তো দেখতে পাচ্ছেন 2019 সালের ইন্ডাস্ট্রি দেওয়া হয়ে গেছে। তো 2019 সালের ইন্ডাস্ট্রি পারলে আপনারা দিয়ে দিবেন, তাহলে আশা করি হয়ে যাবে। 2019 না থাকলে 2020 দিলেও প্রবলেম নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা পেয়ে যান। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।